আজকালকার ব্যস্ত জীবনে ফ্রিজ ছাড়া চলে না কারো। হাজার কাজের সঙ্গী হলেও এই যন্ত্রের রয়েছে একটি সমস্যা, তা হলো অতিরিক্ত বরফ জমা। তবে চিন্তার কোনো কারণ নেই, কিছু কৌশল অবলম্বন করলেই পড়তে হবে না আর এ ধরনের সমস্যায়। ফ্রিজের থার্মোস্ট্যাটের দিকে খেয়াল রাখতেই হবে, তাহলেই অতিরিক্ত বরফ জমার সুযোগ পাবে না। অতিরিক্ত গরম খাবার যদি ফ্রিজে রাখেন, সেটি ঠান্ডা করতে ফ্রিজের অনেক তাপমাত্রা কমে যায়, এতে করেও ফ্রিজে বরফ জমা শুরু করে দেয়। ফ্রিজের দেয়ালের দিকে একটু দূরে খাবার রাখা উচিত। সেই সঙ্গে খেয়াল রাখবেন ফ্রিজ যেন বাড়ির দেয়ালে খুব কাছাকাছি না থাকে, একটু গ্যাপ থাকা বাঞ্ছনীয়। গ্যাস ওভেন বা হিটারের কাছে ফ্রিজ রাখবেন না, এতে করে এই যন্ত্রকে অতিরিক্ত খাটতে হবে ফ্রিজারকে ঠান্ডা রাখার জন্য, আর তখনই মাত্রা ছাড়া বরফ জমবে ফ্রিজে। আবহাওয়ার সঙ্গে তাল মিলিয়ে ফ্রিজের তাপমাত্রা সেট করা উচিত। তাই তো গরমকালে ফ্রিজের যে তাপমাত্রা রাখা উচিত তা শীতের মরশুমে যেন না থাকে। ফ্রিজের দরজা খোলা বা বন্ধের দিকে নজর দিতে হবে। যত বেশি দরজা খুলবেন তত বেশি ফ্রিজে অতিরিক্ত বরফ জমার সম্ভাবনাও বাড়বে।